পাকোড়া বা নুডলস পাকোড়া করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে, এখানে ম্যাগি নিয়েছি 2টো, আর এখানে আমি নিয়েছি যে মশলাগুলো লাগছে, কর্নফ্লাওয়ার আছে। কর্নফ্লাওয়ারটা তোমরা তার বদলে ময়দা অথবা বেসন ইউজ করতে পারো। এখানে আছে নুন চিনি আন্দাজ মতো, এটা ম্যাগি মশালা, এটা একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখানে রেখেছি আমি পেঁয়াজ, ছোট্ট একটা টমেটো কুচি আর লঙ্কা কুচি। যেহেতু আমি ঝাল ভালোবাসি, লঙ্কাটা বেশি নিয়েছি, তোমরা আন্দাজ মতো দেবে। আর এখানে লাগবে একটা মাত্র ডিম। খুব ছোট্ট খাটো জিনিস দিয়ে, সামান্য ইনগ্রেডিয়েন্টস দিয়ে একটা অসাধারণ স্ন্যাক্স আজকে তৈরি করব আর তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে, এখানে গরম জল আমি বসিয়ে দিয়েছি, গরম জল ফুটছে। 70% মতো গরম জলে আমি ম্যাগিটা বয়েল করে নেব। পুরোপুরি করব না, তাহলে খুব নরম হয়ে যাবে। একদম 70% বয়েল করে তারপরে আমি এটাকে একদম জল ছেঁকে সমস্ত মশলাগুলো এর মধ্যে আমি মেশাবো, উইথ অনিয়ন, টমেটো এবং লঙ্কা। সমস্তগুলো আমি মিশিয়ে দিই আগে। এটা 70% মতো এটা বয়েল হবে। এক্স্যাক্টলি 2 মিনিটস হয়ে গেছে। আমরা জানি ইটস এ 2 মিনিট নুডলস, কিন্তু এটা ঠিক 2 মিনিটই আমি বয়েল করলাম। এবার এটা আমি পুরো জলটাকে সোক করে নেব, একদম জলটা ছেঁকে নিতে হবে। দেখো জলটা পুরো ছেঁকে নিয়েছি, একদম এরকমভাবে একদম জলটা ছাঁকা হয়ে গেছে। এবার মিনিট খানেক আমি রেখে দেবো, একটু নর্মাল টেম্পারেচারে মিনিট খানেক এটা ঠান্ডা হতে দেব। জল ছেঁকে রেখে দিয়েছি, নর্মাল টেম্পারেচারে মিনিট খানেক ছিল। তো এখন এটার মধ্যে আমি সমস্ত যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেগুলো সব আমি এর মধ্যে একে একে মিশিয়ে ফেলবো। মিশিয়ে বেশ ভালো করে এটাকে মাখতে হবে। প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে, আমি অনিয়নগুলো মেখে দিয়ে দিই। প্রথমে অনিয়নগুলো দিয়ে দিই, একবারে আমি ঢেলে নিই, সুবিধা হবে। হয়ে গেল এটা। তারপরে একে একে এই সব মশলাগুলো আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি সব দিয়ে দিয়েছি এর মধ্যে, ইভেন আমি ডিমটাও দিয়ে দিয়েছি। কিন্তু এটাকে এবার খুব ভালো করে মাখতে হবে। কিছুটা আমি এটা দিয়ে চামচটা দিয়ে মাখি, তারপরে আমি হাত দিয়ে এটাকে ভালো করে গোল গোল করে শেপ করব। পাকোড়া শেপ করার সময় আমাকে হাত লাগাতেই হবে। এখন আমি যতটা সম্ভব এটা দিয়ে আমি মাখতে শুরু করেছি। ওখানে আমি তেল গরমে বসিয়ে দিয়েছি, খুব বেশি তেল এখানে লাগবে না। এই পাকোড়াটা খুবই টেস্টি হয়, ইভিনিং স্ন্যাক্সের জন্য দারুণ, চটজলদি ইভিনিং স্ন্যাক্সের জন্য একদম 1 নম্বর। কারণ আমরা জেনারেলি ডেলি প্রায় ম্যাগি নুডলস খাই, কিন্তু একঘেয়ে লাগে। কখনো চিকেন নুডলস, কখনো এগ নুডলস, বিভিন্ন ধরনের আমরা বানাই। কিন্তু এটা আমি আমার বন্ধুর থেকেই শিখেছি। আমি বন্ধুর থেকে মাখা হয়ে গেছে। এবার আমি এরকমভাবে একটুখানি গোল গোল শেপ করে নিয়ে এটাকে আমি তেলে দেব। মোটামুটি একটু শেপ করে নিলে এটা ছড়িয়ে যাবে না। দিয়ে এবার আমি এভাবে শেপ করে নিয়ে আমার নুডল পাকোড়া বা ম্যাগি পাকোড়া একদম রেডি, দারুণ মুচমুচে আর খুব টেস্টি। ভাজা প্রায় হয়ে গেল, আর একবার এপিট ওপিট করলেই এটা নামিয়ে নেওয়া যাবে। ইভিনিং স্ন্যাক্স রেডি। নুডলস বা তোমার ম্যাগি পাকোড়া বলতে পারো এটাকে। গরম চা কফির সাথে জাস্ট জমে যাবে। খুব ইজি আর টেস্টি। বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর যারা জানো তারা তো নিশ্চয়ই ভালোই জানো, আর যারা জানো না তারা কিন্তু অবশ্যই ট্রাই করো।